এই গরমের দিনে ঠান্ডা জল দিয়ে চান করব, কি মজা। এই গরমের দিনে আমিও একটু ঠান্ডা জল দিয়ে চান করব। আরে আমার জল বন্ধ হয়ে গেল কেন? ও বুঝেছি, সুইচটা অফ হয়ে গেছে, অন করে দি। আরে জল পড়া বন্ধ হয়ে গেল কেন? ও সুইচ অফ হয়ে গেছে, অন করে দি। আরে আমার জল পড়া আবার বন্ধ হয়ে গেল, সুইচটা অফ হয়ে গেছে, আবার অন করে দি। দূর, আমার জল কোন হারামজাদা বারবার বন্ধ করছে রে? আরে ওইদিকে দেখি তো কে আমার জল চুরি করছে। পুলিশ শালা, এই রাজু হারামজাদা আমার জল চুরি করছে। দাঁড়াও, দেখাচ্ছি মজা। এই নাও রাজু, আমি এই জলে পটি করে দিলাম, এবার নোংরা জলে স্নান করো। ছি ছি ছি, আমার উপরে নোংরা জল পড়ছে।